পরিবারের অমতেই শুরু সঙ্গীত চর্চা। গান নিয়ে বাবার সাথে মান অভিমান, তারপর সঙ্গীতের নেশায় ঘর ছেড়ে অনিশ্চিত গন্তব্যে পা বাড়ানো। বাড়ি থেকে পালিয়ে চট্টগ্রামের আজিজ বোর্ডিংয়ে গিয়ে থাকতে শুরু করা। সেদিনের সেই বাবার অবাধ্য ডানপিটে ছেলেটার জন্মদিন আজ। বলছিলাম সকলের ভালোবাসার জেমসের কথা। ব্রিটিশদের কাল্পনিক জেমস বন্ড নয়, উপমহাদেশের অন্যতম সেরা রকস্টার, কিংবদন্তি গায়ক মাহফুজ আনাম জেমস। রক গানের ভক্তদের কাছে যিনি বাংলাদেশি রকের আধুনিক গুরু। জাতীয় পুরস্কার জয়ী এই কিংবদন্তি শিল্পীর ৬০তম জন্মদিন আজ। আজিজ বোর্ডিংয়ে থাকাকালীন ফিলিংস নামক ব্যান্ড থেকে শুরু, তারপর জীবনের বাঁক বদলের হাজারো গল্পকে পেছনে ফেলে নগর বাউলের দরাজ কণ্ঠের সম্মোহনী সুরে পৃথিবী মাতিয়ে রক সঙ্গীতের ভুবনের আজকের এই রাজকীয় বিচরণ মাহফুজ আনাম জেমসের। তার মাতাল করা কণ্ঠের উন্মাদনায় কখনো বেজে উঠেছে দ্রোহের সুর, কখনো বা ঝংকৃত হয়েছে বঞ্চিত শ্রমিকের বিপ্লবী জীবন, সেলাই দিদিমণিদের জীবন সংগ্রাম, কত রাত বাবাকে না দেখার আক্ষেপ। তার গিটারের মোহময়তায় ঘরে ফিরেছে কত শত বখাটের দল, দুষ্ট ছেলেরা বেঁধেছে জোট, আকাশের তারায় মাকে খুঁজে ফিরেছে মাহারা অগণিত মানুষ। তার দরাজ কণ্ঠের জাদুতে ভাসানী, সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু ও জিয়াউর রহমানরা আজও যেন বিচরণ করেন মহামানবের মতো। তার সুরের মূর্ছনায় বহু নাম না জানা প্রেমিক কিংবা বিরহে কাতর প্রেমিকারা ঘর ছেড়ে বেরিয়ে এসে বুক ফাটা আর্তনাদে গেয়ে উঠেছে, আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার। গল্পের হ্যামিলনের বাঁশিয়ালার বাঁশির সুরে নয়, বাস্তবের যে কিংবদন্তির গিটারের মূর্ছনায় মগ্ন হয়েছে অগণিত ভক্তকুল, সেই মাহফুজ আনাম জেমস জন্মগ্রহণ করেছিলেন ১৯৬৪ সালের আজকের এই দিনে। নওগাঁ জেলায় তার জন্ম হলেও বেড়ে উঠেছেন বন্দর নগরী চট্টগ্রামে। শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও ব্যাপক জনপ্রিয় নগরবাউল ব্যান্ডের এই রকস্টার। ৯০ দশক থেকে কলকাতার একটি প্রজন্মও বেড়ে উঠেছে তার গানকে অনুসরণ করে। বাংলার পাশাপাশি হিন্দি গানে কণ্ঠ দিয়েও জয় করেছেন লাখো শ্রোতার হৃদয়। ভিগি ভিগি, চলে চলে, আলবিদা, রিস্তে, বেবাসি গানগুলো বলিউডে তার গাওয়া উল্লেখযোগ্য গান। এছাড়া সিনেমায় প্লেব্যাক করেও দারুণ সুনাম কুড়িয়েছেন তিনি, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। তবে বর্তমানে অনেকটা নীরবে নিভৃতেই দিন কাটে এই কিংবদন্তি শিল্পীর। বছরে কয়েকটি স্টেজ শোর মধ্যেই এখন সীমাবদ্ধ তার গানের ভুবন।